আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মোবাইলটি চালু হচ্ছে না, মিটার দিয়েও চালু হচ্ছে না, ব্যাটারি দিয়েও চালু হচ্ছে না। তো যেতে এটা কি প্রবলেম? আমি এখন সেটি খুলবো, খুলে দেখবো যাতে প্রবলেম কি।
আমরা প্রথম অবস্থায় সোল্ডারিং করে দেখবো পাওয়ার আইসিতে। সেটটি কি চালু হয়েছে কিনা, ইনশাল্লাহ আমাদের সেটটি চালু হয়ে গেছে। আইসিতে পাওয়ার আইসিতে কাজ করার কারণে মোবাইলটি চালু হয়ে গেছে। এই দেখেন গ্র্যান্ড প্রাইম, ক্লাসিক গ্র্যান্ড প্রাইম। তাই আমরা স্টেপ বাই স্টেপ কাজ করবো, তো এইভাবে কাজ করব। তারপর যদি না হয় তারপরে হলো আইসি চেঞ্জ করার চেষ্টা করবো। এই দেখেন মোবাইলটি সম্পূর্ণ চালু হয়ে গেছে।